বড় ভাই। হ্যাঁ বড় ভাই। ক্লাসলি অনেক বালা আছি ভাই, অনেক বালা আছি। পিছে কোনো ডাক নাই, কোনো শব্দ নাই। ক্লাসলি অনেক বালা আছি ভাই, এখন অনেক বালা আছি। হ্যাঁ ভাই ঠিক আছে, একলা চলছেন, ভালো আছেন, খুবই ভালো। ভবিষ্যতে ভালো থাকবেন আশা করছি। ইরুর পিছে আবার লাগেন না আগেকার মতো নেশা নেশা করি, তাহলে কিন্তু বাকলা একটাও থাকবে না। লোকজন এখন খুব খারাপ, সোজাসুজি বাকলা তুলে নেবেন পিছনকার, ঠিক আছে? ইরুর পিছনে আবার লাগেন না। ক্লাসলি আর কি খাই ভাই যাচ্ছেন? साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो। হ্যাঁ ভাই 7 আপ খান, ভাই 7 আপ খান, সমস্যা নাই, 7 আপ খান। খাই 7 আপ। খাইবেন 7 আপ, মনে রাখবেন। এবার বড় ভাই একটা হুগা মারা শায়রি বলবে, আপনারা শুনুন। হালকা বাতাসে লুঙ্গি আকাশে দেল লারা চিনি সারা। ওয়ান্স মোর আমরা আরো শুনতে চাই আপনার এরকম সুন্দর সুন্দর শায়রি। ভাই সুলগাটা ঠিক আছে না ভাই? থাকলে একটু কমেন্টে জানান তো ভাই। হ্যাঁ ভাই তোমাকে অস্থির লাগছে ভাই, তোমাকে একদম বাংলাদেশি বলিউড হিরোর মতো লাগছে ভাই, অস্থির হয়েছে অস্থির। ভাই সুলগাটা ঠিক আছে না ভাই? থাকলে একটু কমেন্টে জানান তো ভাই। ভাই কমেন্টে তো জানাতে পারছি নি, আমি কমেন্ট করে জানাতে পারছি নি। তোমাকে নিয়ে আমি ভিডিও বানাইছি, ভিডিও তো আমি বলে দিয়েছি ভাই তোমাকে একদম অস্থির লাগছে, সুন্দর লাগছে, ওয়ান্ডারফুল। সরি সরি, সুন্দর মানুষ, ভালো মানুষ, যাই হোক তোমাকে সুন্দর লাগছে। নেক্সট। একদম চুপ, কথা বলা সিঁড়ি দেখিছো? একজন মহিলা মানুষের কথা বলা সিঁড়ি দেখিছো? এ কোনো কথা বলার ধরন হইলো? পাকা দৌল দেয়া ঘাটের মহিলার মতো কথা বলছে। এই যে আমার শখের পুরুষ, আল্লাহ জানে আপনাকে আমি কতটা ভালোবাসি। তো এইটা একটা ছেলে, এটা কিন্তু একটা মেয়ে না। হ্যাঁ আমি আপনাদেরকে বলছি এটা একটা ছেলে। এ মূলত ছেলে থেকে মানে ছেলে হয়ে মেয়ে সাজে। সত্যি? বিভিন্ন মানে শাড়ি টাড়ি পরে মেয়ে সাজে। তো এক নিয়ে আমি একটা কথাই বলতেছে, এ মনে করে যে মানে এটি ফানি ভিডিও, ছেলে পেলি ফানি মজা পাবেনি। শালা এই শালা এই কান ফলমলো করি সব ভিডিও বানানোর বুট নষ্ট হয়ে গেছে। এদের মতো কিছু কিছু পার্সনদের দেখে আবার যদি আমার বুকা পার্সন চোখের সামনে বাদে আমি আবার আসবো না। আপনারা ততক্ষণ ভালো থাকবেন আর আমার পেজ ফলো করে যাবেন, অত কোনো কথা নাই। আর ইউটিউবেতে যারা দেখো সাবস্ক্রাইব নগদে করবা, লেট করবা না। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।